আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে কোনো ধরনের ভিডিও থেকে কিভাবে নয়েজ রিমুভ করবেন খুব সহজে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ইজিলি কাজটি করতে পারবেন। তো চলুন প্রসেসটি দেখানো যাক। ওয়েলকাম ব্যাক। প্রথমেই বলি, এই টিউটোরিয়ালটা দেখানোর জন্য আমি একটা স্যাম্পল ভিডিও রেকর্ড করে নিয়েছি। তো ভিডিওটা চালু করে আপনাদের একবার দেখাই ভিডিওটা কেমন এবং কতটা নয়েজ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওর নয়েজ রিমুভ করার জন্য প্লে স্টোর থেকে আপনি একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। অ্যাপসটির নাম ক্যাপকাট। এই অ্যাপসটি দিয়ে আপনারা ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, এমনকি টিকটকের জন্য ভিডিও এডিটিং করতে পারবেন। খুব সহজভাবে এখান থেকে আপনারা ভিডিও এডিটিং করে নিতে পারবেন। ক্যাপকাট অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পর অ্যাপসটি ওপেন করে দেবেন। অ্যাপসটি ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনাকে অ্যাপসের ভিতরে কিছু পারমিশন দিতে বলবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে উপরের দিকে নিউ প্রজেক্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি এখান থেকে অ্যাড করে দিবেন। ওকে, আমি অ্যাড করে নিলাম। এখন আপনাকে আমি ভিডিওটা একটু প্লে করি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভিডিওতে নয়েজ আসছে। তো আমরা এখান থেকে প্রথমে ভিডিওর ভিডিওর উপর টাচ করব। তারপর এখান থেকে আপনি কোন অপশন থেকে ভিডিওটি শুরু, সেই অপশনে নিয়ে গিয়ে এখান থেকে নিচের দিকে এই যে স্লিপড অপশন দেখতে পারবেন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সামনের অংশটি এখান থেকে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দেওয়ার পর তারপর আপনার বাকি অংশগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দিবেন, অপ্রয়োজনীয় অংশগুলা। তারপর এখান থেকে আপনি ভিডিওর উপর টাচ করে ভিডিওর ফার্স্টে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে প্রথমে ভলিউম অপশনে ক্লিক করে আমরা সাউন্ডটা একটু বাড়িয়ে দেব। তারপর আমরা আবার ভিডিওর উপর একটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর নিচের অপশনে আমরা একটু এই দিকে চলে আসব। এই দিকে চলে আসার পর এখান থেকে আমরা দেখতে পারবো রিডাক্ট নয়েজ, এই অপশনটির উপর আমরা ক্লিক করে দেব। তারপরে আমরা নিচের দিকে এই অপশনটিকে অন করে দিব। অন করে আসসালামু আলাইকুম। তো এখন একটু আমি প্লে করে দেখাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন নয়েজটা কিন্তু অনেক রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে আপনারা খুব সহজভাবে এখান থেকে আউট নয়েজ গুলো রিমুভ করে নিতে পারবেন। তারপর এখান থেকে উপরের দিকে এই আইকনে ক্লিক করলে ভিডিওটি সেভ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার কাছে একটি লাইক আশা করব। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।